1300 সালে কবি লিখলেন সোনার তরী। এই যুগে কবি মানুষ একটা বিশিষ্ট অবস্থায় উপনীত হল। মানুষের পর সোনার তরীতে এসে কবি এক অভিনব চেতনা ও প্রেরণা অনুভব করলেন। প্রকৃতি ও মানুষের ওপর দৃষ্টিভঙ্গিও পাল্টালো। আসলে প্রকৃতি আর মানুষকে আরো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার একটা সুযোগ এসে গেল কবির হাতে। তার কাঁধে পড়ল জমিদারি তদারকির কাজ। অধুনা বাংলাদেশের পদ্মাপাড়ে শিলাইদহ, শাহজাদপুর, কালীগ্রাম, পতিশর প্রভৃতি অঞ্চলে তিনি বসবাস করলেন। পল্লীর নরনারীর ঘরকন্যার খুঁটিনাটি, সুখ দুঃখ, নগ্ন প্রকৃতির দৃশ্যের পাশাপাশি একলা বোটে পদ্মার বুকে ভেসে যেতে যেতে দুধারের পাড় ভেঙে পড়ার শব্দ, আর সেই সাথে মানুষের জীবনকে দেখলেন খুব কাছ থেকে। আকণ্ঠ পান করলেন প্রকৃতির সৌন্দর্য। এই সময়কার তার ভাবধারা ধরা পড়ে ইন্দিরা দেবীকে লেখা ছিন্নপত্রের অজস্র পত্রে। ওই যে মস্ত পৃথিবীটা চুপ করে পড়ে রয়েছে, ওটাকে এমন ভালোবাসি। ওর এই গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, প্রভাত, সন্ধ্যা সমস্তটা শুদ্ধ দু হাতে আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। মনে হয় পৃথিবীর কাছ থেকে আমরা যেসব পৃথিবীর ধন পেয়েছি, এমনকি কোনো স্বর্গ থেকে পেতুম। সমস্ত সোনার তরী বিশ্লেষণ করলে কয়েকটি ভাবধারার কবিতা দেখা যায়। যদিও রবীন্দ্র কাব্যে তেমন বাঁধা ধরা বিভাজন সম্ভব নয়, তবু ভাবগুলো এই রকম। প্রথমত, কবি মনে করেছেন প্রকৃতি মানবে অন্তর্নিহিত যে সৌন্দর্য, সেই বিশ্ব সৌন্দর্যকে বিচ্ছিন্ন ও খণ্ডিত করে অন্বেষণ বা উপভোগ সম্ভব নয়। এই ভাবকে রূপকের সাহায্যে তিনি তুলে ধরেছেন কয়েকটি কবিতাতে। দ্বিতীয়ত, সংসারকে সত্য ভাবগ্রহণ ও ধরনের প্রতি ভালোবাসা। তৃতীয়ত, বিশ্বের সঙ্গে একাত্মবোধ এবং বিশ্ব সৌন্দর্য ও রহস্যের সুতীব্র অনুভূতির কবিতা। চতুর্থত, মানুষের প্রেম, স্নেহ প্রভৃতি সুকুমার ভাবব্যঞ্জক কবিতা। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরিবে কে আসে পারে। দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিন ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। একদা রাতে নবীন যৌবনে স্বপ্ন হতে উঠিনু চমকিয়া। বাহিরে এসে দাঁড়ানো একবার, ধরার পানে দেখিনু নিরখিয়া। শীর্ণ হয়ে এসেছে সুখ তারা, পূর্বতটে হতেছে নিশি ভোর। আকাশ কোণে বিকাশে জাগরণ, ধরণী তলে ভাঙেনি ঘুমঘোর।
সম্মুখে পড়ে দীর্ঘ রাজপথ, দুধারে তারি দাঁড়ায় তরুসার। নয়ন মেলি সুদূর পানে চেয়ে আপন মনে ভাবিনু একবার, অরুণ রাঙা আজিয়ে নিশি শেষে ধরার মাঝে নূতন কোন দেশে দুগ্ধ ফেনু শয়ন করি আলা, স্বপ্ন দেখে ঘুমায় রাজবালা। অশ্ব চড়ি তখনই বাহিরিনু, কত যে দেশ বিদেশ হনু পার, একদা এক ধূসর সন্ধ্যায় ঘুমের দেশে লভিনু পুরোদ্বার। সবাই সেথা অচল অচেতন, কোথাও জেগে নাইকো জনপ্রাণী। নদীর তীরে জলের কলতানে ঘুমায় আছে বিপুল পরিখানি। ফেলিতে পদ সাহস নাহি মানে, নিমেষ পাছে সকল দেশ জাগে। প্রাসাদ মাঝে পশিল সাবধানে, শঙ্কা মোর চলিল আগে আগে। ঘুমায় রাজা, ঘুমায় রানী মাতা, কুমার সাথে ঘুমায় রাজভ্রাতা। একটি ঘরে রত্নদ্বীপ জ্বালা, ঘুমায় সেথা রয়েছে রাজবালা। কমল ফুল বিমল সেজখানি, নীলিন তাহে কোমল তনুলতা। মুখের পানে চাহিনু অনিমেষে, বাজিল বুকে সুখের মতো ব্যথা। মেঘের মতো গুচ্ছ কেশরাশি, সিথান ঢাকি পড়েছে ভারে ভারে। একটি বাহু বক্ষ পরে পড়ি, একটি বাহু লুটায় এক ধারে। আঁচলখানি পড়েছে খসি পাশে, কাঁচলখানি পড়িবে বুঝি টুটি। পত্রপুটে রয়েছে যেন ঢাকা, অনাঘ্রাত পূজার ফুল দুটি। দেখিনু তারে উপমা নাহি জানি, ঘুমের দেশে স্বপন একখানি। পালঙ্কেতে মগন রাজবালা, আপন ভরা লাবণ্যে নিরালা। ব্যাকুল বুকে চাপিনু দুই বাহু, নামানি বাধা হৃদয় কম্পন। ভূতলে বসি আনত করি শির, মুদিত আঁখি করিনু চুম্বন। পাতার ফাঁকে আঁখির তারা দুটি, তাহারি পানে চাহিনু এক মনে। দ্বারের ফাঁকে দেখিতে চাহি যেন, কি আছে কোথা নিভৃত নিকেতনে। ভূর্যপাতে কাজল মসি দিয়া, লিখিয়া দিনু আপন নাম ধাম। লিখিনু ওই নিদ্রা নিমগনা, আমার প্রাণ তোমারই সঁপিলাম। যতন করি কনক সুতে গাঁথি, রতন হারে বাঁধিয়া দিনু পাঁতি। ঘুমের দেশে ঘুমায় রাজবালা, তাহারি গলে পরাই দিনু মালা। ঘুমের দেশে ভাঙিল ঘুম, উঠিল কলস্বর। গাছের শাখে জাগিল পাখি, কুসুমে মধুকর। অশ্বশালে জাগিল ঘোড়া, হস্তিশালে হাতি। মল্লশালে মল্ল জাগি, ফুলায় পুনু ছাতি। জাগিল পথে প্রহরী দল, দুয়ারে জাগে দাঁড়ি। আকাশে চেয়ে নিরখে বেলা, জাগিয়া নর নারী। উঠিল জাগি রাজাধিরাজ, জাগিল রানী মাতা। কচালি আঁখি কুমার সাথে জাগিল রাজভ্রাতা। নিভৃত ঘরে ধূপের বাস, রতন দ্বীপ জ্বালা। জাগিয়া উঠি শয্যা তলে, শোধালো রাজবালা। কে পরালে মালা? খসিয়া পড়া আঁচলখানি বক্ষে তুলে নিল। আপন পানে নিহারি চেয়ে শরমে শিহরিল। ত্রস্ত হয়ে চকিত চোখে চাহিল চারিদিকে। বিজন গৃহ রতন দ্বীপ জ্বলিছে অনিমিখে। গলার মালা খুলিয়া লয়ে ধরিয়া দুটি করে, সোনারে সুতে যতনে গাঁথা লিখন খানি পড়ে। পড়িল নাম, পড়িল ধাম, পড়িল লিপি তার। কোলের পরে বিছায়ে দিয়ে পড়িল শতবার। শয়ন শেষে রহিল বসে, ভাবিল রাজবালা। আপন ঘরে ঘুমায় চিনু, নিতান্ত নিরালা। কে পরালে মালা? নূতন জাগা কুঞ্জবনে কুহরে ওঠে পিক। বসন্তের চুম্বনেতে বিবশ 10 দিক। বাতাস ঘরে প্রবেশ করে ব্যাকুল উচ্ছ্বাসে। নবীন ফুল মঞ্জুরির গন্ধ লয়ে আসে। জাগিয়া উঠি বৈতালি, গাহিছে জয়গান। প্রাসাদ দ্বারে ললিত স্বরে বাঁশিতে উঠে তান।
শীতল ছায়া নদীর পথে কলসে লয়ে বাড়ি, কাঁকুন বাজে নুপুর বাজে চলিছে পুরো নারী। কানন পথে মরমরিয়া কাঁপিছে গাছপালা, আধিক মুতি নয়ন দুটি ভাবিছে রাজবালা। কে পরালে মালা? বারেক মালা গলায় পড়ে বারেক লহে খুলি, দুইটি করে চাপিয়া ধরে বুকের কাছে তুলি। শয়ন পরে মেলায়ে দিয়ে তৃষিত চেয়ে রয়, এমনি করে পাইবে যেন অধিক পরিচয়। জগতে আজ কত না ধ্বনি উঠেছে কত ছলে, একটি আছে গোপন কথা সে কেহ নাহি বলে। বাতাস শুধু কানের কাছে বহিয়া যায় হু হু, কোকিল শুধু অবিশ্রাম ডাকিছে কুহু কুহু। নিভৃত ঘরে পরাণ মন একান্ত উতলা, শয়ন শেষে নীরবে বসে ভাবিছে রাজবালা। কে পরালে মালা? কেমন বীর মুরতি তার মাধুরী দিয়ে মেশা, দীপ্তি ভরা নয়ন মাঝে তৃপ্তিহীন তৃষা। স্বপ্নে তারে দেখেছে যেন এমনি মনে হয়, ভুলিয়া গেছে রয়েছে শুধু অসীম বিস্ময়। পার্শ্বে যেন বসিয়াছিল ধরিয়াছিল কর, এখনো তার পরশে যেন সরস কলেবর। চমকি মুখ দুহাতে ঢাকে শরমে টুটে মন, লজ্জাহীন প্রদীপ কেন নেভেনি সেই ক্ষণ। কণ্ঠ হতে ফেলিল হার যেন বিজুলি জ্বালা, শয়ন পরে লুটায়ে পড়ে ভাবিল রাজবালা। কে পরালে মালা? এমনি ধীরে একটি করে কাটিছে দিন রাতি, বসন্ত সে বিদায় নিল লইয়া যুথি জাতি। সগন মেঘে বরষা আসে বরষে ঝড়ঝড়, কাননে ফুটে নবমালতী কদম্ব কেশর। স্বচ্ছ হাসি শরৎ আসে পূর্ণিমা মালিকা, সকল বন্যাকুল করে শুভ্র শেফালিকা। আসিল শীত সঙ্গে লয়ে দীর্ঘ দুঃখ নিশা, শিশির ঝরা কুন্দ ফুলে হাসিয়া কাঁদে দিশা। ফাগুন মাস আবার এলো বহিয়া ফুল ডালা, জানালা পাশে একলা বসে ভাবিছে রাজবালা। কে পরালে মালা? স্বপ্ন দেখেছেন রাত্রে হবু চন্দ্রভূপ, অর্থ তার ভাবি ভাবি গবু চন্দ্র চুপ। শিয়রে বসিয়া যেন তিনটি বাঁদরে উকুন বাছিতেছিল পরম আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চর, চোখে মুখে লাগে তার নখের আঁচড়। সহসা মিলালো তারা এলো এক বেদে, পাখি উড়ে গেছে বলে মরে কেঁদে কেঁদে। সম্মুখে রাজারে দেখি তুলি নিল ঘাড়ে, ঝুলায় বসায় দিল উচ্চ এক দাঁড়ে। নিচেতে দাঁড়ায় এক বুড়ি থুরথুরি, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি। রাজা বলে কি আপদ কেহ নাহি ছাড়ে, পা দুটা তুলিতে চাহে তুলিতে না পারে। পাখির মতন রাজা করে ঝটপট, বেদে কানে কানে বলে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। হবুপুর রাজ্যে আজ দিন ৬-৭, চোখে কারো নিদ্রা নাই পেটে নাই ভাত। শীর্ণ গালে হাত দিয়ে নত করি শির, রাজ্য শুদ্ধ বাল বৃদ্ধ ভেবেই অস্থির। ছেলেরা ভুলেছে খেলা পণ্ডিতেরা পাঠ, মেয়েরা করেছে চুপ এতই বিভ্রাট। সারি সারি বসে গেছে কথা নাহি মুখে, চিন্তা যত ভারী হয় মাথা পড়ে ঝুঁকে। ভুঁই ফোর তত্ত্ব যেন ভূমি তলে খোঁজে, সবে যেন বসে গেছে নিরাকার ভোজে। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়িয়া উৎকট, হঠাৎ ফুকারি ওঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। চারিদিক হতে এলো পণ্ডিতের দল,
অযোধ্যা কনজ কাঞ্চি মগধ কোশল, উজ্জয়িনী হতে এলো বুধ অবতংশ, কালিদাস কবীন্দ্রের ভাগিনেয় বংশ। মোটা মোটা পুঁথি লয়ে উল্টায় পাতা, ঘন ঘন নাড়ে বসে টিকি শুদ্ধ মাথা। বড় বড় মস্তকের পাকা শস্য ক্ষেত, বাতাসে দুলিছে যেন শীর্ষ সমেত। কেহ শ্রুতি কেহ স্মৃতি কেহ বা পুরাণ, কেহ ব্যাকরণ দেখে কেহ অভিধান। কোনখানে নাহি পায় অর্থ কোন রূপ, বেড়ে ওঠে অনুস্বর বিসর্গের স্তূপ। চুপ করে বসে থাকে বিষম সংকট, থেকে থেকে হেঁকে ওঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। কহিলেন হতাশ্বাস হবুচন্দ্ররাজ, ম্লেচ্ছ দেশে আছে নাকি পণ্ডিত সমাজ? তাহাদের ডেকে আনো যে যেখানে আছে, অর্থ যদি ধরা পড়ে তাহাদের কাছে। কটা চুল নীল চক্ষু কপিস কপল, যবন পণ্ডিত আসে বাজে ঢাক ঢোল। গায়ে কালো মোটা মোটা ছাঁটা ছোঁটা কুর্তি, গ্রীষ্মতাপে উষ্মা বাড়ে ভারী উগ্রমূর্তি। ভূমিকা না করি কিছু ঘড়ি খুলি কয়, 17 মিনিট মাত্র রয়েছে সময়। কথা যদি থাকে কিছু বলো চটপট। সভা শুদ্ধ বলি ওঠে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। স্বপ্ন শুনি ম্লেচ্ছ মুখ রাঙা টকটকে, আগুন ছুটিতে চায় মুখে আর চোখে। হানিয়া দক্ষিণ মুষ্টি বাম কর তলে, ডেকে এনে পরিহাস রেগে মেগে বলে। ফরাসি পণ্ডিত ছিল হাস্যজল মুখে, কহিল নোয়ায়ে মাথা হস্ত রাখি বুকে। স্বপ্ন যাহা শুনিলাম রাজযোগ্য বটে, হেন স্বপ্ন সকলের অদৃষ্টে না ঘটে। কিন্তু তবু স্বপ্ন ওটা করি অনুমান, যদিও রাজার শিরে পেয়েছিল স্থান। অর্থ চাই রাজকোষে আছে ভুরি ভুরি, রাজ স্বপ্নে অর্থ নাই যত মাথা করি। নাই অর্থ কিন্তু তবু কহি অকপট, শুনিতে কি মিষ্ট ইহা হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। শুনিয়া সভাস্থ সবে করে ধিক ধিক। কোথাকার গণ্ডমূর্খ পাষণ্ড নাস্তিক, স্বপ্ন শুধু স্বপ্ন মাত্র মস্তিষ্ক বিকার। একথা কেমন করে করিব স্বীকার? জগৎ বিখ্যাত মোরা ধর্মপ্রাণ জাতি, স্বপ্ন উড়াইয়া দিবে দুপুরে ডাকাতি। হবুচন্দ্র রাজা কহে পাকালিয়া চোখ, গোবচন্দ্র এদের উচিত শিক্ষা হোক। হেঁটোয় কণ্টক দাও উপরে কণ্টক, ডাল কুত্তাদের মাঝে করহ বন্টক। 17 মিনিট কাল না হইতে শেষ, ম্লেচ্ছ পণ্ডিতের আর মিলে না উদ্দেশ। সভাস্থ সবাই ভাসে আনন্দাশ্রু নীরে, ধর্মরাজ্যে পুনর্বার শান্তি এলো ফিরে। পণ্ডিতেরা মুখ চক্ষু করিয়া বিকট, পুনর্বার উচ্চারিল হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। অতঃপর গৌর হতে এলো হেন বেলা, যবন পণ্ডিতদের গুরু মারা চেলা। নগ্নশির শয্যা নাই লজ্জা নাই ধরে, কাঁচা কোছা শতবার খসে খসে পড়ে। অস্তিত্ব আছে না আছে ক্ষীণ খর্বদেহ, বাক্য যবে বাহিরায় না থাকে সন্দেহ। এতটুকু যন্ত্র হতে এত শব্দ হয়, দেখিয়া বিশ্বের লাগে বিষম বিষয়। না জানে অভিবাদন না পুছে কুশল, পিতৃনাম শুধাইলে উদ্যত মুশল। সগর্বে জিজ্ঞাসা করে কিলো এ বিচার, শুনিলে বলিতে পারি কথা দুই চার। ব্যাখ্যায় করিতে পারি উলট পালট, সমস্বরে কহে সবে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। স্বপ্ন কথা শুনি মুখ গম্ভীর করিয়া, কহিল গৌড়ীয় সাধু প্রহর ধরিয়া। নিতান্ত সরল অর্থ অতি পরিষ্কার,
বহু পুরাতন ভাব নব আবিষ্কার, ত্রম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, শক্তিভেদে ব্যক্তিভেদ দ্বিগুণ বিগুণ, বিবর্তন আবর্তন সম্বর্তন আদি, জীবশক্তি শিবশক্তি করে বিষমবাদী, আকর্ষণ বিকর্ষণ পুরুষ প্রকৃতি, আনব চৌম্বক বলে আকৃতি বিকৃতি, কুশাগ্রে প্রবাহমান জীবাত্ম বিদ্যুৎ, ধারণা পরমা শক্তি সেথায় উদ্ভূত, ত্রয়ী শক্তি ত্রিস্বরূপে প্রপঞ্চে প্রকট, সংক্ষেপে বলিতে গেলে হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। সাধু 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 রবে কাঁপে চারিধার, সবে বলে পরিষ্কার অতি পরিষ্কার, দুর্বোধ যা কিছু ছিল হয়ে গেল জল, শূন্য আকাশের মতো অত্যন্ত নির্মল। হাঁপ ছাড়ি উঠিলেন হবুচন্দ্ররাজ, আপনার মাথা হতে খুলিল এ তাজ, পড়াইয়া দিল ক্ষীণ বাঙালির শিরে, ভারে তার মাথাটুকু পরে বুঝি ছিঁড়ে। বহুদিন পরে আজ চিন্তা গেল ছুটে, হাবুডুবু হবু রাজ্য নড়ি চড়ি উঠে। ছেলেরা ধরিল খেলা বৃদ্ধেরা তামুক, এক দণ্ডে খুলে গেল রমণীর মুখ। দেশ জোড়া মাথা ধরা ছেড়ে গেল চট, সবাই বুঝিয়া গেল হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। যে শুনিবে এই স্বপ্ন মঙ্গলের কথা, সর্বভ্রম ঘুচে যাবে নহিবে অন্যথা। বিশ্বে কভু বিশ্ব ভেবে হবে না ঠকিতে, সত্যের সে মিথ্যা বলি বুঝিবে চকিতে। যা আছে তা নাই আর নাই যাহা আছে, এ কথা যা জলমান হবে তার কাছে। সবাই সরল ভাবে দেখিবে যা কিছু, সে আপন লেজুর জুড়িবে তার পিছু। এসো ভাই তোলো হাই শুয়ে পড়ো চিত, অনিশ্চিত এ সংসারে এ কথা নিশ্চিত। জগতে সকলই মিথ্যা সব মায়াময়, স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নয়। স্বপ্নমঙ্গলের কথায় অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান।